বিশুদা একটা চিংড়ি তুলেছে, লাল রঙের চিংড়ি। দেখুন বিশুদা চিংড়িটা তুললো, লাল কালারের চিংড়ি, পুরো রেকর্ড। লাল কালারের চিংড়ি। জলের বোতল। আজকে বহুদিন পরে বিশুদা আছে আমাদের মধ্যে, দেখতেই পাচ্ছেন। বিশুদা, কৃষ্ণ, আমি আজকে তিনজনে মিলে যাব। একদম ভোরের জোয়ার হবে, তাই বেরিয়ে পড়েছি। আজকে মাছ ধরবই বন্ধুরা, কেননা শিকারি আজকে তিনজনই বাঘা বাঘা আছে, আজকে মিস হবে না। আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, নোটিফিকেশনটা অন করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। তো দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। চাটা আজকে আনতে বললাম না, এত সুন্দর চা বানিয়েছি। ফ্লাক্সে রয়ে গেছে, আমার বউ বুঝতেও পারবে না ফ্লাক্সে এক ফ্লাক্স চা করা আছে, ফোন করে বলে দিতে হবে। আমরা লাস্ট 29 তারিখে মাছ ধরেছি, 29শে ডিসেম্বর। আর আমরা এই কদিন মাছ ধরতে যাইনি। তো আজকে আমরা তিনজনে যাচ্ছি। বিশুদা আজকে আমাদের মধ্যে চলে এসছে। বিশুদা কিছু বলে দাও, অনেকদিন পরে তোমাকে দর্শক দেখছে। ভালো আছে তো? বিশুদার শরীর ফইল সবই ঠিক আছে। বিশুদা একটু মনের দিক দিয়ে একটুখানি অসুবিধা ছিল, এখন মোটামুটি শরীর ঠিক আছে। তো এখন মাছ ধরতে যাচ্ছি। ওই লাস্ট দেখিয়েছিলাম ইমামবাড়ির সামনে পাটা জাল পুচ্ছিল বিশুদা। তো আজকে আমরা হুইলে যাচ্ছি। 3টে ছিপ, এই যে 3টে, আর এই যে 3টে, টোটাল 3 জনে 9টা ছিপ নিয়ে যাচ্ছি। আমরা অভিযান করতে বেরিয়ে গেছি। আজকের অভিযানটা খুব ভালো হবে। আজ ঘুরে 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 মাছ ধরবো ভোর থেকে একদম 12টা অবধি। সকাল এখন 7:30 বাজে, এখন 7টা থেকে 7:30 থেকে 12টা 12:30 অবধি যে মাছ ধরবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। একটু কুয়াশা কুয়াশা ভাবটা আছে। ভালো ধরবি বনি হয়েছে একটা। হুম হুম হুম
কৃষ্ণদা একটা বাদিয়ে দিয়েছে। গ্যাপ দেখি গ্যাপে কোনো ওটা তো মাছ। দুটোতে ছোট মাছ, এই সাইজের মাছটাই বেশি এখানে। ওই সব ছোট মাছ, ওটা মাছ। তাহলে ভিডিও রোজ দেখছো তো, ভালো লাগছে? পাবে পাবে মাছ পাবে। একটু হাই করে দাও।
দেখাও যেত। এ বটি আটকে গেছে, শুধু বটি আটকে গেছে, বসছি। হ্যাঁ খুলে গেছে। ঢেউ হচ্ছে, হাওয়া হচ্ছে, তার মধ্যে আমরা চলে এসেছি মাছ শিকার করতে। প্রচণ্ড ঢেউ, হাওয়া। ঠিক আছে, হ্যাঁ ধারে দেওয়া আমার অনেক বাইরে হবে। ছোট মাছ ধরবে নি, বসি লাগাতে হবে ছোট ওই মাছ। চিংড়ি মাছ নিয়ে আসবো গঙ্গা, মাছ খাচ্ছে পয়সা। মাছ পাবে
এবার যে কটা খাবে বড় মাছ সব। মিটে মাছ তাই তো? বল হ্যাঁ, কোথায় মাছ? এই মানা বেঁধেছে আমার একটা, পরে একটা বেঁধেছে। এ খুলে গেল। মাছ হ্যাঁ, ছিপটা ডগটা আবার নিয়ে গেল, দেখতে পারলাম না চোখে। তো আমরা সামনের দিকে বসে 15-16টা মাছ পেয়েছি, তারপরে শ্মশান ঘাটে বসলাম, শ্মশান ঘাটে 3টে মাছ পেয়েছি। এখন যাচ্ছি আমাদের এইখানে, এই এই বসে আছে ট্যাগের মাথায় বসবো, এখানে ইট ভাঙা, ওইখানটা এখন নোংর করবো নৌকো, ওইখানটা বসবো, দেখি কি মাছ পাই। বিশুদার খিদে পেয়ে গেছে, টিফিন করে নিচ্ছে বিশুদা। আজকে লাইভ ভিডিও দেখতে পারবে, লাইভ ভিডিও, ঠিক আছে? রোজ ইউটিউবে দেখো ভিডিও, আজকে লাইভ ভিডিও দেখবে তোমরা। বিশুদা একটা চিংড়ি তুলেছে, লাল রঙের চিংড়ি, দেখুন বিশুদা চিংড়িটা তুললো, লাল কালারের চিংড়ি, পুরো রেকর্ড। দিয়েছিল মাছ চাপ দিয়ে লাল কালারের চিংড়ি। দাঁড়াও, আমরা একটা লাল রঙের গলদা ধরলো বিশুদা আজকে, কালারিং মাছ। কৃষ্ণদাও একটা বাদিয়ে দিয়েছে। আমার এটা তো মাছ বেঁধে বসে আছে। চিংড়ি মাছ নিয়ে যায়নি, পয়সা একটা চিংড়ি মাছ আজকে এই মাছ পেলাম, দেখতেই পাচ্ছেন, ভালো ভালো সাইজের মাছ। ধরো দাঁড়াও, মাছটা ধরো, দাঁড়াও বুধো।